এই হচ্ছে বাংলাদেশের কোবেলকো এক্সকাভেটর। বাহ, ভেরি নাইস ডিজাইন। মডেল কত কোবেলকো এটা? বাহ, কোনো রকম সেফটি কোনো কিছু ফলো করে না, সবাই মাথার উপর দিয়ে আইতে আছে, কেবল এনিথিং কোনো কিছু নাই, বিন্দাস টানতেছে অপারেটর। বাহ, এক্সকাভেটরের ভিতরে যে লিভারের সাইজ অনেক বড়। আচ্ছা, এটা ট্রাইনার দেখি। লেভেল করতেছে অপারেটরে, ভেরি এক্সপিরিয়েন্স অপারেটর। যদি লিভার দেখি, লিভার কেমন। এই হচ্ছে লিভারের কন্ডিশন। এই যে লিভার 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 দেখা যাচ্ছে। হ্যাঁ, লিভার এখন দেখা গেছে তো লিভার দুইটা রটের মধ্যে সীমাবদ্ধ। লিভার অপারেটর ভেরি এক্সপিরিয়েন্স সম্পন্ন, নাই কোনো ব্যারিকেড, পোলাপাইন সব কাছে দাঁড়ায়, উৎসুক জনতা। বাহ, নাই কোনো বাংসম্যান। কিভাবে সে ইয়া করে দেখো, কি ক্লোজ করে সে আনতে পারে না এটা। ও নো, উপরে আছে কেবল, এই কারণে সে ক্লোজ করে না। অপারেটর অলসো ভেরি এক্সপিরিয়েন্স, কারেক্ট। সিঙ্গাপুরে থেকে নিচে কেবল, এখন বাংলাদেশ হচ্ছে উপরে কেবল। 30 ফলো করতেছে। এই ভাঙিয়া পড়ে যায়। হ্যাঁ, বোমার একটু লম্বা হইলে ভালো হইতো অবশ্য। ওকে, এই হচ্ছে বাংলাদেশ এক্সকাভেটরের কাজ। নাই কোনো কেবল, নাই কোনো সেফটি ব্যারিকেড, নাই কোনো বাংসম্যান। বাহ, বিন্দাস অপারেটর টানতেছে, অ্যাক্সিডেন্ট হলেও কোনো সমস্যা নেই। সো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। লাইক করে দিবেন অবশ্যই, আর শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কী করতে হয় সেটাতে জানি, লাল বাটনটাকে সাদা করে দিবেন, আর সাদা বেল আইকন যেটা আছে না সেটাকে একদম বাজিয়ে দিবেন। থ্যাংকস।